স্বাগত সকলকে কল্পকথার শ্রুতি পাঠ্যে রবীন্দ্রসাহিত্যের তিনটি কাব্যগ্রন্থের মধ্যে চিত্রা কাব্যগ্রন্থটি ইতিমধ্যে পাঠ সম্পূর্ণ হয়ে গেছে আজ থেকে কয়েকটি পর্ব চলবে রবীন্দ্র কাব্যের দ্বিতীয় কাব্যগ্রন্থ পুনশ্চ পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে কবিতা পাঠের আগে পুনশ্চ কাব্যগ্রন্থটি সম্পর্কে দু চারটি কথা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি এই পুনশ্চ কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথের একমাত্র দৌহিত্র নিতু বা নিতেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে উৎসর্গীকৃত তেরোশো উনচল্লিশ সালের বাইশে শ্রাবণ তারিখে অর্থাৎ সাতই আগস্ট উনিশশো বিদেশে তাহার মৃত্যু হয় রবীন্দ্র জীবনী অনুসারে জানা যায় এই দুঃসংবাদ পেয়ে কবি বিথিকা কাব্যের মাতা কবিতাটি লিখেছিলেন এবং বর্তমান গ্রন্থের বিশ্বসক কবিতাতেও এই বিচ্ছেদ দুঃখেরই প্রসঙ্গ রয়েছে পুনশ্চ কাব্যের প্রথম সংস্করণে সাঁত্রিশটি কবিতা ছিল দ্বিতীয় সংস্করণে আরও ১৩টি কবিতা যোগ করা হয় এই নতুন কবিতার ভেতরে খেলনার মুক্তি পত্রলেখা খ্যাতি বাঁশি উন্নতি ভীরু এই ছয়টি পরিশেষ কাব্যের প্রথম সংস্করণ থেকে নেওয়া হয়েছে তীর্থযাত্রী চিররূপের বাণী সূচি রংরেজিনী মুক্তি প্রেমের সোনা স্নান সমাপন এই সাতটি কবিতা বিভিন্ন সাময়িক পত্র থেকে সংকলিত পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতাগুলো মূলত গদ্য রচিত হয়েছে কিন্তু পরিশেষ কাব্যের সব কবিতাই পদ্য ছন্দে রচিত পরিশেষ কাব্য থেকে গৃহীত ছয়টি কবিতা অর্থাৎ খেলনার মুক্তি পত্রলেখা খ্যাতি বাঁশি উন্নতি ভীরু স্বভাবতই ছন্দবদ্ধ সবকয়টি মিলহীন উনুশ কাব্যে প্রথমাবিধি মুদ্রিত এবং সাতটি কবিতাও মিলহীন পদ্য ছন্দ আছি তার মধ্যে কয়েকটি কবিতায় আছে লৌকিক রীতির ছন্দ এবং সাধু ছন্দ পুরুষ কাব্যগ্রন্থের কবিতাগুলো পাঠের পাশাপাশি কবিতার কবিতার রচনাকাল এবং রচনা স্থানও উল্লেখ করা হবে তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে পুনশ্চ কাব্যগ্রন্থের প্রথম কবিতা কোপাই কবিতাটির রচনা স্থান উল্লেখ নেই কাল হচ্ছে পয়লা ভাদ্র তেরোশো উনচল্লিশ পদ্মা কোথায় চলেছে দূর আকাশের তলায় মনি মনে দেখি তাকে এক পারে বালুর চর নির্ভীক কেননা নিঃস্ব নিরাসক্ত থাকতো অন্য পারে বাঁশবন আমবন পুরনো বট পোড়ো অনেক দিনের গুড়ি মোটা কাঁঠাল গাছ পুকুরের ধারে শস্যে ক্ষেত পথের ধারে ব্যতির জঙ্গল দেড়শো বছর আগেকার নীলকুঠির ভাঙা তার বাগানে দীর্ঘ ঝাউ গাছে দিনরাত মর্মর ধ্বনি ওইখানে রাজবংশীদের পাড়া ফাটল ধরা খেতে ওদের ছাগল চরে হাটের কাছে টিনের ছাদওয়ালা গঞ্জ সমস্ত গ্রাম নির্মম নদীর ভয়ে কম্পান্বিত পুরাণে প্রসিদ্ধ এই নদীর নাম মন্দাকিনীর প্রবাহ ওর নারীতে ও স্বতন্ত্র লোকালয়ের পাশ দিয়ে চলে যায় তাদের সহ্য করে শিকার করে না বিশুদ্ধ তার আভিজাতিক ছন্দে একদিকে নির্জন পর্বতের স্মৃতি আরেক দিকে নিঃসঙ্গ সমুদ্রের আহ্বান একদিন ছিলেন অরিচরের খাটে নিভৃতে সবার হতে বহুদূরে ভোরের সুখ দেখে জেগেছি ঘুমিয়েছি রাতে সপ্তর্ষির দৃষ্টির সম্মুখে নৌকার ছাদের উপর আমার একলা দিন রাতের নানা ভাবনার ধারে ধারে চলে গেছে ওর উদাসীন ধারা পথিক যেমন চলে যায় গৃহস্থের সুখ দুঃখের পাশ দিয়ে অথচ দূর দিয়ে তারপরে যৌবনের শেষে এসেছি তরুবিরল এই মাঠের প্রান্তে ছায়াবৃত সাঁওতাল পাড়ার পুঞ্জিত সবুজ দেখা যায় অদূরে এখানে আমার প্রতিবেশিনী কোপাই নদী প্রাচীন গোত্রের গরিমা নেই তার অনার্য তার নামখানি কতকালের সাঁওতাল নারীর হাস্যমুখর মুখর কলভাষার সঙ্গে জড়িত গ্রামের সঙ্গে তার গলাগলি সঙ্গে তার এ পাড়ির সঙ্গে ও পারীর কথা চলে সহজে শনির খেতে ফুল ধরেছে বাড়ি তার গায়ে গায়ে জেগে উঠেছে কচি কচি ধানির চারা রাস্তা যেখানে থেমেছে তীরে এসে সেখানে ও পথিককে দেয় পথ ছেড়ে কলকল স্রোতের উপর দিয়ে অদূরে তাল গাছ উঠেছে মাঠের মধ্যে তীরে আম জাম আমলকির ঘেঁসা ওর ভাষা পাড়ার ভাষা তাকে সাধু ভাষা বলে না জল স্থল বাঁধা পড়েছে ওর ছন্দে রেশা নেই তরলে শ্যামলে ছিপছিপে ওর দেহটি বেকে বেকে চলে ছায়ায় আলোয় হাততালি দিয়ে সহজে নাচে বর্ষায় ওর অঙ্গে অঙ্গে লাগে মাথলামি মহুয়া মাতাল গাঁয়ের মেয়ের মতো ভাঙে না ডোবায় না ঘুরিয়ে ঘুরিয়ে আবর্তের খাঘড়া দুই তীরকে ঠেলা দিয়ে দিয়ে উচ্চ হেসে ধেয়ে চলে শরতের শেষে স্বচ্ছ হয়ে আসে জল ক্ষীণ হয় তার ধারা তলার বালি চোখে পড়ে তখনই শীর্ণ সমারোহের পাণ্ডুরতা তাকে তো লজ্জা দিতে পারে না তার ধন নয় উদ্ধত তার দৈন্য নয় মলিন এ দুইয়েই তার শোভা যেমন নটি যখন অলঙ্কারের ঝঙ্কার দিয়ে নাচে আর যখন সে নীরবে বসে থাকে ক্লান্ত হয়ে চোখের চাহনিতে আলস্য একটুখানি হাসির আভাস ঠোঁটের কোণে কোপাই আজ কবির ছন্দকে আপন সাথী করে নিলে সেই ছন্দের আপোষ হয়ে গেল ভাষার স্থলে চলে যেখানে ভাষার গান আর যেখানে ভাষার গৃহস্থালি তার ভাঙা তালে হেঁটে চলে যাবে ধনুক হাতে সাঁওতালে ছেলে পার হয়ে যাবে গরুর গাড়ি আঁঠি আঁঠি খড় বোঝাই করে হাটে যাবে কুমোর বাঁকি করে হাড়ি নিয়ে পিছন পিছনে যাবে গাইর কুকুরটা আর মাসিক তিন টাকা মাইনির গুরু ছেঁড়া ছাতি মাথায় পুনশ্চ কাব্যগ্রন্থের আজকের পর্বের দ্বিতীয় কবিতা নাটক এই কবিতাটিরও স্থান উল্লেখ নেই রচনাকাল নয় ভাদ্র তেরোশো উনচল্লিশ নাটক লিখেছি একটি বিষয়টা কি বলি অর্জুন গিয়েছেন স্বর্গে ইন্দ্রের অতিথি তিনি নন্দন নন্দনবণি উর্বশী গেলেন মন্দারের মালা হাতে তাঁকে বরণ করবেন বলে অর্জুন বললেন দেবী তুমি দেবলোকবাসিনী অতি সম্পূর্ণ তোমার মহিমা অনিন্দিত তোমার মাধুরী প্রণতি করি তোমাকে তোমার মালা দেবতার সেবার জন্যে উর্বশী বললেন কোনো অভাব নেই দেবলোকের নেই তার পিপাসা সে জানি না চাইতে তবে কেন আমি হলেম সুন্দর তার মধ্যে মন্দ নেই তবে ভালো হওয়া কার জন্যে আমার মালার মূল্য নেই তার গলায় মর্ত প্রয়োজন আমার আমাকে প্রয়োজন মর্তের তাই এসেছি তোমার কাছে তোমার আকাঙ্ক্ষা দিয়ে করো আমাকে বরণ দেবলোকের দুর্লভ সেই আকাঙ্ক্ষা মর্তের সেই অমৃত অশ্রুর ধারা ভালো হয়েছে আমার লেখা ভালো হয়েছে কথাটা কেটে দেবো কি চিঠি থেকে কেন দোষ হয়েছে কি সত্য কথাই বেরিয়েছে কলমের মুখে আশ্চর্য হয়েছ আমার অবিনয় বলছ ভালো যে হয়েইছে জানলে কি করে আমার উত্তর এই নিশ্চিত জানলেম নাই বা এককালের ভালোটা হয়তো হবে না অন্য কালের ভালো তাই তো এক নিঃশ্বাসে বলতে পারি ভালো হয়েছে চিরকালের সত্য নিয়ে কথা হতো যদি চুপ করে থাকতেম ভয়ে কত লিখেছি কতদিন দিন মনে মনে বলেছি খুব ভালো আজ পরম শত্রুর নামে পারতেম যদি সেগুলি চালাতেই খুশি হতেম তবে এ লেখারও একদিন হয়তো হবে সেই দশা সেই জন্যই দোহাই তোমার অসংকোচে বলতে দাও আজকের মতো এ লেখা হয়েছে ভালো এইখানটায় একটুখানি তন্দ্রা এলো হঠাৎ বর্ষণী চারদিক থেকে ঘোলা জলের ধারা যেমন নেমে আসি সেই রকমটা তবু ঝেঁকে ঝেঁকে উঠে টলমল করে কলম চলছে যেমনটা হয় মদ খেয়ে নাচতে গেলে তবু শেষ করব এ চিঠি কুয়াশার ভিতর দিয়েও জাহাজ যেমন চলে কল বন্ধ করে না বিষয়টা হচ্ছে আমার নাটক বন্ধুদের ফরমাস ভাষা হওয়া চাই অমিত্রাক্ষর আমি লিখেছি গদ্যে পদ্য হল সমুদ্র সাহিত্যের আদিচুকের সৃষ্টি তার বৈচিত্র ছন্দ তরঙ্গে কলকলী গদ্য এলো অনেক পরে বাঁধা ছন্দের বাইরে জমালো আসর সুশ্রী কুশ্রী ভালো মন্দ তার আঙিনায় এলো ঠেলাঠিলি করে ছেঁড়া কাঁথা আর শালদোশালা এলো জড়িয়ে মিশিয়ে সুরে বেসুরে ঝংকার লাগিয়ে দিল গর্জনেও গানি তাণ্ডবেও তরুল তালে আকাশে উঠে পড়ল গদ্যবাণীর মহাদেশ কখনও ছাড়লে নিঃশ্বাস কখনো ছড়ালে জলপ্রপাত কোথাও তার সমতল কোথাও অসমতল কোথাও দুর্গম অরণ্য কোথাও মরুভূমি একে অধিকার যে করবে তার চাই রাজপ্রতাপ পতন বাঁচিয়ে শিখতে হবে এর নানা রকম গতি অবগতি বাইরে থেকে এ ভাসিয়ে দেয় না স্রোতের বেগে অন্তরে জাগাতে হয় ছন্দ গুরু লঘু নানা ভঙ্গিতে সেই গদ্যে লিখেছি আমার নাটক এতে চিরকালের স্তব্ধতা আছে আর চলতি কালের চাঞ্চল্য পুনশ্চ কাব্যগ্রন্থের তৃতীয় কবিতা নূতন কাল কবিতাটি রচনা হয়েছে পয়লা ভাদ্র তেরোশো উনচল্লিশ আমাদের কালে গোষ্ঠে যখন সাঙ্গ হল সকালবেলার প্রথম দোহন ভোরবেলাকার ব্যাপারীরা চুকিয়ে দিয়ে গেল প্রথম কেনা কেনাবেচা তখন কাঁচা রৌদ্রে বেরিয়েছি রাস্তায় ঝুড়ি হাতে হেকেছি আমার কাঁচা ফল নিয়ে তাতে কিছু হয়তো ধরেছিল রং পাক ধরেনি তারপর প্রহরে প্রহরে ফিরেছি পথে পথে কত লোক কত বললে কত নিলে কত ফিরিয়ে দিলে ভোগ করলে দাম দিলে না সেও কত লোক সে কালের দিন হল সারা কাল আপন পায়ের চিহ্ন যায় মুছে মুছে স্মৃতির বোঝা আমরাই বা জমাই কেন একদিনের দায় টানি কেন আরেক দিনের পরে দেনা পাওনা চুকিয়ে দিয়ে হাতে হাতে ছুটি নিয়ে যাই না কেন সামনের দিকে চেয়ে সেদিনকার উদ্বৃত্ত নিয়ে নূতন কারবার জমবে না তা নিলেম মেনে তাতে কী বা আসে যায় দিনের পর দিন পৃথিবীর বাসা ভাড়া দিতে হয় নগদ মিটিয়ে তারপর শেষ দিনে দখলের জোর জানিয়ে তালা বন্ধ করবার ব্যর্থ প্রয়াস কেন সেই মূড়তা তাই প্রথম ঘণ্টা বাজল যেই বেরিয়েছিলেন হিসেব চুকিয়ে দিয়ে দরজার কাজ পর্যন্ত এসে যখন ফিরে তাকাই তখন দেখি তুমি যে আছো একালির কালির আঙিনায় দাঁড়িয়ে তোমার সঙ্গীরা একদিন যখন হেঁকে বলবে আর আমাকে নেই প্রয়োজন তখন ব্যথা লাগবে তোমারই মনে এই আমার ছিল ভয় এই আমার ছিল আশা যাচাই করতে আসুনি তুমি তুমি দিলে গ্রন্থি বেঁধে তোমার কালি আমার কালি হৃদয় দিয়ে দেখলেম ওই বড় বড় চোখের দিকে তাকিয়ে করুণ প্রত্যাশা তো এখনো তার পাতাই আছে লেগে তাই ফিরে আসতে হল আরেকবার দিনের শেষে নতুন পালা আবার করেছি শুরু তোমারই মুখ চেয়ে ভালোবাসার দোহাই মেনে আমার বাণীকে দিলেম সাজ পড়িয়ে তোমাদের বাণীর অলঙ্কারী তাকে রেখে দিয়ে গেলেন পথের ধারে পান্থশালায় পথিক বন্ধু তোমারই কথা মনে করে যেন সময় হলে একদিন বলতে পারো মিটল তোমাদেরও প্রয়োজন লাগলো তোমাদেরও মনে দশজনের খ্যাতির দিকে হাত বাড়াবার দিন নেই আমার কিন্তু তুমি আমাকে বিশ্বাস করেছিলে প্রাণীর টানি সেই বিশ্বাসকে কিছু পাথিও দিয়ে যাব এই ইচ্ছা যেন গর্ব করে বলতে পারো আমি তোমাদেরও বটি এই বেদনা বেদনামণি নিয়ে নেমেছে এই কালে এমন সময় পিছন ফিরে দেখি তুমি নেই তুমি গেলে সেই খানি। যেখানে আমার পুরনো কাল অবগুণ্ঠিত মুখে চলে গেল যেখানে পুরাতনের গান রয়েছে চিরন্তন হয়ে আর একলা আমি আজও এই নতুনের ভিড়ে বেড়াই ধাক্কা খেয়ে যেখানে আজ আছে কাল নেই